এভরিওয়ান ওয়েলকাম টু এক্সাম সলিউশন। দ্য এক্সাম সলিউশনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমাদের ইউটিউব চ্যানেল, প্রিয় ইউটিউব চ্যানেল দ্য এক্সাম সলিউশন। দেখে নাও, তোমরা আজকে ম্যাথ করাবো, ঠিক আছে? তোমাদের যেগুলো জিকে কোয়েশ্চেন হয়েছিল, তোমরা জিকেগুলো দেখছি কেউ দেখছো না, বা 40টা 50টা এরকম করে ভিউয়ার্স হচ্ছে। এবার 1700 জনের মধ্যে 40টা 50টা ভিউয়ার্স, মানে তারও এভারেজ ভিউ ডিউরেকশন হচ্ছে না। তার জন্য তোমাদেরকে আজকে দেখা যাক ম্যাথ নিয়ে চলে আসছি, ঠিক আছে? অঙ্ক নিয়ে চলে আসছি। তোমরা অঙ্কের ডিমান্ড করেছিলে যে খালি ম্যাথ আর জিআই এরকম করেছিলে, তাই আমি ম্যাথ আর জিআই দিব এখান থেকে। জিকেটি একটু কম হবে, জিকে হয়তো সপ্তাহে একদিন হতে পারে, ঠিক আছে? প্রায় ম্যাথ আর জিআই হবে। তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তো? ঠিক আছে, আচ্ছা, তোমরা দেখে নিও। এবার কি বলেছে ম্যাথটি, প্রথম ম্যাথে দেখা যাক। ক্লাসটি শুরু থেকে শেষ অবধি দেখবে। প্রথমে বলি 40 দিনে তোমাদের 40 দিন আর বাকি আছে, ঠিক আছে? 40 দিনের মধ্যেই তোমাদের এক্সাম হবে। 40 দিনের মধ্যে এক্সাম হবে WBP। এই 40 দিনের প্রিপারেশন তোমরা জারি রাখবে, ঠিক আছে? তো 40 দিনের প্রিপারেশন জারি রাখবে, আর প্রিপারেশন সবাই জারি রাখবে। কারণ হচ্ছে 2021টি তোমাদের, ঠিক আছে? তো 2022-23 তোমাদের রিক্রুট হবে কি না জানি না, কিন্তু 2021-এই তোমাদের চাকরি পেতে হবে, ঠিক আছে? যারা যারা আমার ক্লাস দেখছো, তোমাদের 2021-এ চাকরি পেতে হবে। সেই হিসাবে আমি 75% করে দিয়েছি। 75% আমি বোর্ডে বলে দিব, 75% করে দেওয়া আছে। 50% আমি করে দিলে তোমাদের সিলেবাস কমপ্লিট। ওখান থেকে পরীক্ষা আসবে। আমি যেগুলো প্লেলিস্টে দেখবে, প্লেলিস্টে যতগুলো দিয়েছি তোমাদের ওখান থেকে এক্সামে আসবে, ঠিক আছে? আর বাদবাকি বাইরে পড়তে হবে না, ঠিক আছে? দেখে নেওয়া যাক তোমাদের কোশ্চেন। 1 নম্বর কোশ্চেন, একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে রাহুল ও রবির গতিবেগের অনুপাত 3:4। যদি রাহুল রবির থেকে 30 মিনিট বেশি সময় নেয়, তাহলে এই পথ অতিক্রম করতে রাহুলের কত সময় লাগবে? তাহলে প্রথমে কি জানবো, তোমরা দেখবে প্রথমে জানবো হচ্ছে গতিবেগ। আমরা গতিবেগটি বের করব, ঠিক আছে? গতিবেগ কত? গতিবেগ হচ্ছে কত? 3:4। এই যে গতিবেগের অনুপাত হচ্ছে 3:4, ঠিক আছে? গতিবেগের অনুপাত 3:4। তাহলে সময় কত? সময় হচ্ছে রবির থেকে 30 মিনিট বেশি সময় নেয়। সময় হচ্ছে আমরা সময়টি বের করব 1:3 তাহলে আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে সময়টা বের করে নিলাম 1:3 ঠিক আছে? এবার তাহলে এই পথ অতিক্রম করতে রাহুলের কত সময় লাগবে? তাহলে আমরা ভেঙে নেই। 4:3 সমান সমান ইজিক্যাল টু, তাহলে 1 সমান সমান ইজিক্যাল টু 30 × 4 লিখতে পারি। 3 × 4 = 12, 120 মিনিট। 120 মিনিট কত? 60 2 ঘন্টা। তোমাদের 2 ঘন্টা সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে করলাম? একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে রাহুলের রবির গতিবেগের অনুপাত, আমরা গতিবেগের অনুপাত লিখে নিলাম 3:4। তারপর সময়টা বের করে নিলাম 1/3। হ্যাঁ, 1/3 সময় লিখে নিলাম। তারপরে হচ্ছে আমরা ইজিক্যাল টু 4:3। 4 উল্টে যাবে, ঠিক আছে? সময়ের বেলা উল্টে যায়, তাই 4:3 বের করে নিলাম। তাহলে কি বলেছে? তাহলে এই পথ অতিক্রম করতে রাহুলের কত সময় লাগবে? রাহুল যদি 3 হয়, রবি হবে 4। তাহলে রাহুল বলেছে, তাই না? এই পথ অতিক্রম করতে রাহুলের কত সময় নেয়?
রাহুলের সময় নেয় হচ্ছে 3 4 12 120 মিনিট, ঠিক আছে। তাহলে 120 মিনিট তোমাদের উল্টে যাবে, উল্টে গেলে হবে যে 4:3। তাহলে তোমরা এইভাবে করবে, 3:4 হবে না, 3 পরীক্ষা 90 মিনিট হবে না, ঠিক আছে। 90 মিনিট হবে না, এখানে একটু অসুবিধা হতে পারে। 4:3, তাহলে 4 দিয়ে 4 দিয়ে গুণ দিলে, আর যদি সে রবির বলতো তাহলে 3 পরীক্ষা 90 মিনিট হতো, ঠিক আছে। রবি যদি বলতো তাহলে 90 মিনিট হতো। তারপরে পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট ক্লাসটি কেমন হচ্ছে কমেন্টে অ্যান্সার করবে, ঠিক আছে। কমেন্ট করবে ক্লাসটি কেমন হচ্ছে। এ ও বি এর গতিবেগের অনুপাত, এ ও বি এর গতিবেগের অনুপাত 3:4, 3:4 হলে এ বি এর থেকে 20 মিনিট বেশি সময় নিলে গন্তব্যে পৌঁছাতে বি, এই যে বি মোট কত সময় নেবে দেখে নিবে, বুঝছো, দেখে নিবে। তোমরা সবসময় পড়ে নিবে, ম্যাথগুলো পড়ে নেবে, তাহলেই পারবে, ঠিক আছে। এভাবে পারবে। তোমাদেরকে শর্টকাট করে দিচ্ছি, যারা ঠিকঠাক মতন ক্লাস দেখে তারাই উপকৃত হবে, যারা দেখে না তারা, ঠিক আছে। এ ইস টু বি মানে এ বি এর গতিবেগের অনুপাত কত, আমরা এ ইস টু বি এর অনুপাত হচ্ছে 3:4, তাই তো। 3:4 লিখতে পারি কি না? হ্যাঁ পারি। তাহলে এ বি এর থেকে 20 মিনিট বেশি সময় নিলে এ বি এর থেকে কত মিনিট সময় নিচ্ছে, আমরা সময়টি বাইর করব। এ ও বি এর সময়, এ ওর বি এর সময় হচ্ছে, সময় কত, এ আর বি এর সময় হচ্ছে 4:3, উল্টে যাবে 4:3। তাহলে একইভাবে 1 মিনিট সময় নেয় ইজিক্যাল টু 20, আমরা 20 মিনিট লিখতে পারি, 20 মিনিট। এবার 20 মিনিট লিখতে পারি যেহেতু, তাহলে কি বলেছে বি মোট কত সময় নেয়, বি কি বলেছে, বি পাবো 3, তাই তো। তাহলে 3 ইজিক্যাল টু 20 ইন্টু 3 কত হয়, 3 3 × 60 মিনিট, 1 ঘন্টা, ঠিক আছে। সঠিক অ্যান্সার হবে 1 ঘন্টা, 1 ঘন্টা হবে তোমাদের সঠিক অ্যান্সার, বুঝলে না? আমি বুঝিয়ে দিচ্ছি আরও। এ বি এর গতিবেগের অনুপাত কত, 3:4, আমরা 3:4 লিখেছি এ বি এর গতিবেগের অনুপাত, ঠিক আছে। তারপরে এ বি এর সময় হলে কি হবে, সময় হলে উল্টে যাবে, সবসময় উল্টে যায়। তাহলে 3টা আমরা কি লিখতে পারি, 4টা আগে লিখতে পারি, 4টা আগে লিখেছি, তারপর 3 লিখেছি। তারপরে এবার কি বলেছে, এ বি এর থেকে 20 মিনিট বেশি সময় নিলে গন্তব্যে পৌঁছাতে বি এর মোট কত সময় নেবে, বি এর কত সময় নেয়, 1 ইজিক্যাল টু 20 মিনিট লিখতে পারি, 1 ইজিক্যাল টু এই যে 20 মিনিট লিখেছি। তারপরে হচ্ছে মিনিট সময় নিলে এবার গন্তব্যে পৌঁছে বি মোট কত সময় নেবে, 3 ইজিক্যাল টু বি হচ্ছে 3 ইজিক্যাল টু 20 ইন্টু 3, এই যে 20 ইন্টু 3 এখানে পেয়েছিলাম বি, এ বি, তাই তো। তারপরে পরবর্তী নেক্সট দেখো, রংটা চেঞ্জ করে নিই, লাল নিয়ে নিই। তারপরে দেখো একটি ট্রেন 180 কিমি পথ 3 ঘন্টায়, একটি ট্রেন 180 কিমি পথ 3 ঘন্টায়, একটি গাড়ি 80 কিমি পথ 2 ঘন্টায় অতিক্রম করে। একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে তাদের সময়ের অনুপাত কী হবে, সময়ের অনুপাত বলো, সময়ের অনুপাত কী হবে।
একটি ট্রেন 180 কিমি পথ 3 ঘন্টায় অতিক্রম করে, ঠিক আছে, 3 ঘন্টায়, এবং একটি গাড়ি 80 কিমি পথ 2 ঘন্টায় অতিক্রম করে। একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে তাদের সময়ের অনুপাত বের করতে বলেছে। তাহলে ট্রেনের গতিবেগ কত? ট্রেনের গতিবেগ হচ্ছে, আমি এখানে করি, ট্রেনের গতিবেগ কত? বলো কত? ট্রেনের গতিবেগ হচ্ছে 180 তাহলে কত পাবো এখানে? 318, 360 180, 60 ইকুয়াল টু 60 কিমি। আমরা 60 কিমি পেলাম একটা। তারপর হচ্ছে একটি গাড়ির অনুপাত, গাড়ির গতিবেগ কত? গাড়ির গতিবেগ হচ্ছে, গাড়ির গতিবেগ হচ্ছে ধৈর্য সহকারে দেখবে। গাড়ির গতিবেগ হচ্ছে কত? গাড়ির গতিবেগ কত? 80/2, তাই তো, 40। তাহলে 40 পাবো আমরা। এবার 40 কিমি পাবো, 40 কিমি। তাহলে বেগ কত? আমাদের কি বলেছে? ঘন্টায় অতিক্রম করতে, একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে তাদের সময়ের অনুপাত কি হবে? আমরা বেগটা বের করব। বেগ কত? বেগ হচ্ছে 60/40, 60/40, তাহলে 3:2, তাই তো, 3:2। সময় হবে, সময় তো অতিক্রম করতে তাদের সময়ের অনুপাত কত? সময় হবে, উল্টে যাবে, সময় 2:3, নট 3:2, ঠিক আছে, 2:3। অপশন এ হবে সঠিক অ্যান্সার, 2:3 হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, উল্টে যাবে। সময় উল্টে যায় সবসময়, সময় উল্টে যাবে, সময় সবসময় উল্টে যাবে, ঠিক আছে। তারপরে পরবর্তী নেক্সট দেখো, এভাবে মেথ করলে তোমরা সবসময় পারবে, ঠিক আছে। তিনটি ট্রেন এর অতিক্রান্ত পথের অনুপাত, 3টি ট্রেনের অতিক্রান্ত পথের অনুপাত 1:2:3 এবং তাদের সময়ের অনুপাত 3:2:1। এখন তাদের গতিবেগের অনুপাত নির্ণয় করো। 3টি ট্রেনের অতিক্রান্ত পথের অনুপাত কত? 1:2:3 এবং তাদের সময়ের, এই যে 1:2:3, তাদের সময়ের অনুপাত কত? তাদের সময়ের অনুপাত দিয়েছে 3:2:1। এখন তাদের গতিবেগের অনুপাত নির্ণয় করো। এই যে গতিবেগের অনুপাত বলেছে, গতিবেগের অনুপাত কি হবে? গতিবেগের অনুপাত হচ্ছে 1:3, 2:2 কি বলেছে? 1:3। এই যে 1:3 পেলাম, 2:2 পেলাম, তারপরে কত পাবো? 3:2 কত পাবো? 3:1 পাবো, তাহলে পাবো, তাই তো, পেলাম। তারপরে হচ্ছে কি পাবো? দেখো, এখন তাদের গতিবেগের অনুপাত নির্ণয় করো। এবার এখানে 1:3 ভাগ করে দিলাম, 1:3, 2:1 কত? 3, তাই তো। তাহলে আমাদের কি হবে? আমাদের হবে এখানে অঙ্কটা, এখন তাদের গতিবেগের অনুপাত নির্ণয় করো। গতিবেগের অনুপাত কত? 1:3:3:9, কোনাকোনিভাবে গুণ করলাম, 3:9, ঠিক আছে, 1:3:9 হবে সঠিক অ্যান্সার। অপশন সি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, তোমরা করে নেবে। অপশন সি হবে সঠিক অ্যান্সার, এভাবে হবে। তারপর পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কি বলেছে? 3টি ট্রেন এর অতিক্রান্ত পথের পরিমাপ সমান এবং তাদের সময়ের অনুপাত 1:3:7। এখন তাদের গতিবেগ
গতিবেগের অনুপাত নির্ণয় করো। তাদের গতিবেগের অনুপাত নির্ণয় করতে বলেছে তোমাদেরকে, ঠিক আছে। ম্যাথ করাইতে ভালোই লাগে, ম্যাথই করাবো এবার থেকে, তোমাদের ম্যাথ শিখিয়ে ছাড়বো, ঠিক আছে। ম্যাথ শিখিয়ে ছাড়বো, তোমরা ঠিকঠাক মতন করবে ম্যাথগুলো। দেখে নাও তোমরা, এই ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট। 3টি ট্রেনের অতিক্রান্ত পথের পরিমাপ সমান তাদের সময়ের অনুপাত কত? সময়ের অনুপাত হচ্ছে সময় হচ্ছে কত লিখবো? সময় হচ্ছে 1:3:7, তাই তো, 7। বেগ কত বলো? 1 1 1:1 1:3 1:7, তাই তো, 7। তাহলে আমরা কি পাবো এখান থেকে? কি পাবো বলো? এখান থেকে পাবো হচ্ছে তোমার কোনাকুনিভাবে গুণ করলে কত পাবো? 21:1/3 ইন্টু 7/21 7/21 কত পাবো? 3×7 ইন্টু 21। আমরা কাটাকাটি করলে কি হবে? একুশ হবে, 3×7 21, ঠিক আছে। 7 3×7 21, তাহলে পাবো আমরা কত পাবো? কোথায় লিখবো? জায়গা নেই, এখানে লিখি। 21 ইস্টু কত পাবো? 21:7:3, ঠিক আছে, এটা পাবো 21:7:3। অপশন বি হবে সঠিক অ্যান্সার। তোমরা কাটাকাটি করে নেবে, ঠিক আছে। আমি যেভাবে বুঝিয়ে দিলাম, 3টি ট্রেনের অতিক্রান্ত পথের পরিমাণ সমান তাদের সময়ের অনুপাত 1:3:7। এখন তাদের গতিবেগের অনুপাত কত? তাহলে আমরা সময়টি ধরে নিলাম 1:3:7, 1:3:7, এই যে 1:3:7। তারপরে বেগটা কত বের করলাম? 1:1, এই যে 1 বেগ বের করলাম, 1:1 1/1:1/3, এই যে 1/3 1/7। তাহলে আমরা কাটাকাটি করবো, তাই তো। 3×7 21 1/3 হ্যাঁ, 3× আরও 21 ইন্টু 21, মানে এভাবে কাটাকাটি 1/3 দিয়ে 3×21 1/7 দিয়ে 21, এইভাবে কাটাকাটি হচ্ছে, ঠিক আছে। এভাবে কাটাকাটি করে তোমরা এটা বেরোচ্ছে 21:7:3, ঠিক আছে, 21:7:3। ক্লাসটি ভালো লাগলে লাইক অথবা শেয়ার করবে, নতুন হলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। থ্যাংক ইউ ওয়াচিং দ্য ভিডিও রেডি টু 5 ফর কম্পিটিটিভ এক্সাম। এভাবে অঙ্ক ক্লাস আমি করতে থাকবো, আর জিআই ক্লাস করতে থাকবো, ঠিক আছে। বোর্ডে করাবো তোমাদেরকে, বোর্ডে একটু সমস্যা, মাইকের প্রবলেম, তাই তোমাদের একটু সমস্যা হয়ে যাবে। তার জন্য মাইকের প্রবলেমের জন্য, তোমাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য তোমাদেরকে ক্লাস করানো হচ্ছে না। তোমরা ভাবছো যে ক্লাসগুলো করানো হচ্ছে না কেন, টেকনিক্যাল প্রবলেম, ঠিক আছে। আমি ক্লাস করিয়ে দেবো তোমাদেরকে। 40 দিনের প্রিপারেশন, তোমাদের 40 দিন 40টি 40×80টা এরকম ক্লাস হবে। তোমরা ওটা দেখে নেবে, ওটা দেখে পরীক্ষা দিতে যাবে, খুব উপকৃত হবে। তোমরা সবাই বেস্ট অফ লাক ভাবে এক্সাম দিবে, ঠিক আছে। এই পর্যন্তই। থ্যাংক ইউ ওয়াচিং দ্য ভিডিও রেডি টু 5 ফর কম্পিটিটিভ এক্সাম।